মর্নিং ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছেন। রান্নার রহস্যর পরিবারের তরফ থেকে জানাই সকলকে স্বাগত। আর আগের ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আবারও হাজির হয়ে গেছি একদম নতুনত্ব একটি ভর্তার রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ডিম আলু ভর্তা। তো এই ডিম আলু ভর্তা বানাতে আমাদের কি লাগছে এবার সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই লাগছে এখানে আমি আলু সেদ্ধ করে রেখেছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে রয়েছে একটা টমেটো কুচো করে কাটা, একটা বড় সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে নিয়েছি। এখানে ধনেপাতা কুচো রয়েছে, এখানে রয়েছে রসুন কিমা করা, লঙ্কা কিমা করা, এখানে রয়েছে একটা ডিম আমি ফেটিয়ে রেখেছি, এখানে মানে ভেঙে রেখে দিয়েছি। মশলার মধ্যে রয়েছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা, লবণ, আর আমি এই রেসিপিটা করব সর্ষের তেলে। তো আর দেরি না করে এবার রেসিপিটা শুরু করা যায়। সবার প্রথমে ডিমের ঝুড়ো করার জন্য আমি কড়াইতে 3 টিস্পুন মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা আমি একটু গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু এবার ঝুড়ো করে নেব। আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করুন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গরম ভাতে ঘিয়ের সঙ্গে এই ডিম আলুর ভর্তাটা জাস্ট অসাধারণ লাগে। একবার খেলে মনে হবে বারবার যেন খাই, প্রতিদিনই মনে হবে যেন এটা দিয়েই ভাত খাই। এইভাবে আমি একটু ঝুড়ো করে নিচ্ছি। আর ডিমের মধ্যে সামান্য আমি একটু লবণ দিয়েছিলাম, দিয়ে এইভাবে আমি একটু ঝুড়ো করে নেবো। আপনারা দেখুন ডিমের ঝুড়োটা কিন্তু মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডিমের ঝুড়োটা তুলে নেব। ডিমটা আমি তুলে নিয়েছি। এবার আমি আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ওই 2 টিস্পুন মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এবার তেলটা আবারও একটু ভালো করে আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন রসুনের কিমা, আর স্লাইস করে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে একটু তেলের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে পেঁয়াজটা বেশি ভাজবো না, তাই জন্য এর মধ্যে আমি এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো আর পেঁয়াজ একসাথেই ভাজা হবে। আর কাঁচা লঙ্কা কুচোটাও দিয়ে দিলাম। এটা আন্দাজ করে দেবেন, আপনারা যতটা পছন্দ করেন কাঁচা লঙ্কার ঝাল ততটা পরিমাণ দেবেন। এবার সব কিছু আমি ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আমি এই সব কিছু একটু 2-3 মিনিট একটু হালকা করে ভেজে নিচ্ছি। খুব কড়কড়ে করে ভাজবো না, মোটামুটি আমি ভেজে নেব। এবার আমি 2 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি একটু চেক করে নিচ্ছি। টমেটোটা মোটামুটি নরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন মতন হলুদ, আর 1/2 টিস্পুন মতন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এইভাবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে একটু লবণ, দিয়ে এটাও আমি ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে একটু ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আমি সব কিছু 1-2 মিনিট একটু ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আলুটা সব কিছুর সঙ্গে এবার মিশিয়ে নেব। এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আলুটা সামান্য আমি একটু ম্যাশ করে রেখেছিলাম, দেখুন এইভাবে মিশিয়ে নিচ্ছি। আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি, আপনারা দেখুন। এইবার আমি ভেজে রাখা ডিমের ঝুড়োটা দিয়ে দিলাম। দিয়ে
ডিমের ঝুড়োটার সাথে। এবার আর একটু ভালো করে সব কিছু মিশিয়ে দেবো। সব কিছু ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এইবার আমি 1-2 মিনিট একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। 1-2 মিনিট আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, মানে একটুখানি ভালো করে কড়াইতে নেড়ে নিয়েছি। ডিম আলুর ভর্তা কিন্তু আমার রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার আমি এটা সার্ভ করব। গরমা গরম আলু ডিমের ভর্তা আমার রেডি। ভালো লাগলে আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা আরও ভালো ভালো রান্নার রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে গিয়ে ছোট্ট একটা কমেন্টের দ্বারা আমাকে অবশ্যই জানাবেন।